একদিন টোনা একটা লম্বা পাখি টুনটুনিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আর টোনার মা বাবা ওই লম্বা বউকে দেখে অনেক রাগারাগি করতে থাকে। আরে টোনা, তুই তো দেখছি আমাদের মান সম্মানের কথা একদমই ভাবিস না, না হলে এই ধীরে লম্বা টুনিকে বিয়ে করে ঘরে আনতিস না। জঙ্গলে কি পাখির অভাব পড়েছিল? কত সুন্দর সুন্দর পাখি তোকে বিয়ে করার জন্য পাগল ছিল, আর তুই কি না। মা, এসব তুমি কেন বলছো? টুনটুনি লম্বা, এতে ওর কি দোষ? তোমরা শুধু ওর বাইরেটা দেখেই ওকে বিচার করছো। এমনটা বলে টোনা সেখান থেকে চলে যায়। অন্যদিকে টোনার মা বাবা কিছুতেই ওই লম্বা টুনটুনিকে মেনে নিতে পারে না, তাই সবসময় তারা টুনটুনিকে কথা শোনাতো। একদিন টুনটুনি ও শ্বশুর শাশুড়ির জন্য চা নিয়ে যাচ্ছিল। ঠিক তখন ভুলবশত চাটা ওর শাশুড়ির গায়ে পড়ে যায়। তখন ওর শাশুড়ি প্রচণ্ড রেগে যায় আর টুনটুনিকে বলে, আরে তুই কি চোখে অন্ধ নাকি? দিলি তো গরম চাটা আমার গায়ে ঢেলে। মা, আমি ইচ্ছে করে ফেলিনি, ভুল করে পড়ে গেছে। ভুল করে? ভুল নয়, তুই ইচ্ছে করে আমার গায়ে গরম চা ফেলেছিস। এক তো তুই আমাদের ছেলেকে আমাদের থেকে আলাদা করে দিয়েছিস, এখন আমাদের ওপর শারীরিক অত্যাচার করে আমাদের বাড়ি ছাড়া করতে চাইছিস, তাই তো? মা, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। আমি অন্য কিচ্ছু চাই না মা, আমি শুধু আপনাদের মনে একটু জায়গা পেতে চাই। শোনো, আমরা বেঁচে থাকতে কখনোই সেটা হবে না। আমরা তোমাকে এ বাড়ির বউ হিসেবে কখনোই মানব না। এটা শুনে টুনটুনি খুবই কান্নাকাটি করতে থাকে। এরপর একদিন টোনা তাদের বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে গান শুনছিল। তখন হঠাৎ টোনা একটি প্রজাপতি দেখতে পায়, আর সেই প্রজাপতিটাকে ধরতে গেলেই প্রজাপতিটা উড়ে যায়। আর টোনাও আনমনা হয়ে প্রজাপতিটাকে ধরার চেষ্টা করছিল। আর তখন টোনা ব্যালকনি থেকে নিচে পড়ে যাচ্ছিল। তখনই টোনা রেলিংটা ধরে ফেলে আর জোরে জোরে চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও। এটা নিচ থেকে ওর মা বাবা দেখতে পায়। হে ভগবান, আমার ছেলেকে বাঁচাও, কে কোথায় আছো, মই নিয়ে এসো। বাবা টোনা, তুই শক্ত করে রেলিংটা ধরে থাক। মা, রেলিংটা অনেক পুরনো, নড়বড় করছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমাকে বাঁচাও মা, আমি পড়ে যাব। বাড়িতে একটা মই ছিল, কিন্তু সেটা দিয়েও টোনাকে নিচে নামানো যাচ্ছিল না। তখন সেখানে টুনটুনি আসে আর মই বেয়ে উঠে টোনাকে নিচে নামিয়ে আনে। টোনা, এখন তুমি ঠিক আছো তো? হ্যাঁ টুনি, আমি ঠিক আছি, আজ তোমার জন্যই প্রাণে বাঁচলাম। এটা দেখে টোনার মা বাবা খুবই লজ্জিত হয়ে টুনটুনির কাছে ক্ষমা চায়। বৌমা, আমাদের তুমি ক্ষমা করে দিও, আমরা তোমার সাথে অনেক অন্যায় করেছি। ছি ছি মা, আপনারা আমার গুরুজন, আপনারা কেন ক্ষমা চাইছেন? আমি শুধুমাত্র আপনাদের ভালোবাসা চাই, ব্যাস, আর কিচ্ছু না। এরপর টোনার মা বাবা টুনটুনিকে বাড়ির বউ হিসেবে মেনে নেয়। এরপর টুনটুনি তার শ্বশুর বাড়িতে সবার ভালোবাসা পায়। আর এভাবেই সুখে শান্তিতে টুনটুনির দিন কাটতে থাকে।